ফ্রেন্ডস, থ্যাংক ইউ আমার ব্লগটা দেখার জন্য। আমার ফার্স্ট ব্লগ ছিল, প্রচুর ভুল ত্রুটি ছিল আমি জানি, সাউন্ডের প্রবলেম ছিল, প্রচণ্ড ব্যাকগ্রাউন্ড নয়েজ এখনও থাকবে বিকজ আমার কাছে ল্যাপ মাইক নেই, আমি অর্ডার করেছি। তাছাড়া ট্রাইপড নেই, সেটাও অর্ডার করব। সো ক্ষমা করে দিও তোমাদের সাথে। আমি তো কোনো এক্সপিরিয়েন্স ব্লগার নই, আমিও শিখছি। সো তোমাদের সামনেই শিখবো, ভুল করব। তো এই বলেই ব্লগটা শুরু করি। তো আজকে না সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সো দারুণ ওয়েদারটা। আমি তাড়াতাড়ি আমার অফিসের কাজটাও শেষ করে নিয়েছি 8টার মধ্যে। এবার আমি সাজুগুজু করে যাচ্ছি হচ্ছে লেক বিস্ট্রো ক্যাফেতে। তো সেইখানে আমি কোনোদিন যাইনি। বহরমপুরে এখন প্রচুর ক্যাফেজ খুলে গেছে। আমি আগে কলকাতায় ভাবতাম যে কলকাতায় ইজ দ্য হাব অফ ক্যাফেজ, তাতেই যত ক্যাফেজ, নাকি বহরমপুরে কিচ্ছু নেই, হ্যাপনিং জায়গা না। বহরমপুরের লোকজন এখন বড্ড হ্যাপনিং হয়ে গেছে, লাইক অ্যান্ড আই রিয়েলি অ্যাপ্রিশিয়েট ইট। সো এখন অ্যান্ড তাছাড়া হ্যাঁ, কাল রাত্রে একেন বাবু দেখেছিলাম, সেটারও রিভিউটা বাকি আছে। সো বেরিয়ে পড়ি। 1 কাপ ধোঁয়া ওঠা চা, একটা বন্ধু, আড্ডা, আর কি চাই। প্লাস আজকের বোনাস হচ্ছে সকাল থেকে বৃষ্টি হয়ে ওয়েদারটা দারুণ, বোঝাই যাচ্ছে না গরম। সো ইয়েস, আই এম এক্সাইটেড। কি নেই? চা কফি নেই? তুই বলে দারুণ কফি। এই সোনামণি, বসো। জাস্ট ফিরলাম বাইরের থেকে। তো অ্যাকচুয়ালি যাওয়া হয়নি ওই লেক বিস্ট্রোতে। তার আগে মতিমহল বলে একটা খুলেছে ক্যাফে, ওখানে গিয়েছিলাম, জাস্ট চা খেয়েছি। ভেতরটাতেও ঢুকিনি, আউটডোরে বসছিলাম। অ্যাজ আগেই বললাম যে খুব সুন্দর ওয়েদার। সো খুব সুন্দর জায়গাটা, এখনও আন্ডার কনস্ট্রাকশন অনেকটা পার্ট, বাট ভালো লাগলো। পরে একদিন গিয়ে সময় নিয়ে এক্সপ্লোরও করবো। আজকে জাস্ট চা খেতে অ্যান্ড আড্ডা দিতেই যাওয়া, তো খুব ভালো টাইম কাটলো। এখন ডিনার করবো অ্যান্ড তারপরে একেন বাবু রিভিউটা থাকলো। রিভিউ বলতে অনির্বাণ চক্রবর্তী ডেফিনেটলি দারুণ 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 পারফরমেন্স এবার। মানে ওনার যেন মনে হয় একেন বাবু ক্যারেক্টারটা ওনার জন্যই লেখা হয়েছিল। সো তাছাড়াও যারা সাপোর্টিং রোলসে রয়েছে, বা শাশ্বত চ্যাটার্জি যিনি প্রধান ভিলেন, সো তিনিও অমায়িক। লাইক প্রত্যেকটা ক্যারেক্টার এবং কাস্টিং দুর্ধর্ষ। অ্যান্ড এই যে একটা হিউমার আর ইউনো মিস্ট্রি, দ্য থ্রিল, খুব ব্যালেন্সড একটা কম্বো। অ্যান্ড তার সাথে বেনারসের যে অসাধারণ সিনারি প্লাস ব্যাকগ্রাউন্ড স্কোর্স, এক কথায় ফাটিয়ে। আই জাস্ট লাভড ইট। पैसा वसूल मूवी
আমার তো মনে হয় সকলেরই উইকেন্ডে গিয়ে একবার করে দেখে আসা উচিত, যদি তোমরা এখনো না দেখে থাকো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। অ্যান্ড আই অ্যাম অ্যান একেন বাবু ফ্যান, বাট বায়াসড হয়ে বলছি না, একদমই বায়াসড হয়ে বলছি না।